হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সুমিতা অফিসিয়াল। তোমাদের সবাইকে স্বাগত। তোমার অনেক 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 ভালোবাসা নিয়ে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকে কী ভিডিও হতে চলেছে। আর এই ভিডিওটার জন্য আমি প্রথমে ইউজ করব এই কাগজটা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, বেশি বকা দিয়ে কাজ নেই। তো আজকে চ্যালেঞ্জ নিয়েছি। আগের দিন আমি কিন্তু 100টাই কমপ্লিট করেছিলাম। তো আজকে কটা করব সেটা তোমরা কেউ কমেন্ট করোনি। তো দেখাই যাক আজকে কটা হয়। তো চলো শুরু করা যাক। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই দেখো চলে এসেছি কাগজ নিয়ে। ফার্স্ট তো জানি না আজকে কটা কমপ্লিট করতে পারবো, তোমরা একটু গুনো, ঠিক আছে? তিনটে। কি হবে কে জানে আজকে। চারটে। ফার্স্ট এটা দিয়ে এই এই বানাকটা দিয়ে শুরু করলাম, তারপরে ডানটা। এটা দেখি কটা হয়, তারপরে ওটাই যাব। আমার ভয়েস কিন্তু চেঞ্জ হয়ে গেছে। লাইট প্রবলেম করছে। সাতটা। আটটা। বন্ধ। আটটা। এই দেখো বন্ধন বন্ধনে হাত করছে। বন্ধন হাত করবে। বন্ধন এখান থেকে চলে যাওয়ার পর পরপর 5টা হাত দিয়েছে। তো তখনই আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেল। বসো কেন বন্ধ। থাম। আচ্ছা হচ্ছে না, এটা নাটক করছে এটা। দেখি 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 তোকে জল চলে এসছে। একটা বিলাইতে পারছিল। শুরু হয়ে গেছে। শুরু করছে। চলো চলো। দেখো চোখ মুখটা কেমন লাল হয়ে গেছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। যাও ওইখানে। তো আমার ছিল 7টা। আটটা। আর খেলো 9টা। 10টা। 11টা। 12টা। 13টা হলো। এখানে এই নাকটা আমি ফার্স্ট 20টা করব, তারপরে এখানে যাব, তারপর অন্য কিছু ট্রাই করব, অন্য কিছু দিয়ে।
14। পনেরো। 15। বন্ধন ভালোই কোনো দিচ্ছে, আমার তো সব ভুল হয়ে যায়। ষোলো। আগে হবে, তারপরে তো 16 করবি। আর হচ্ছে না, চোখটা রাখো। কেবল 16টা হলো, এখনো এখানে 4টে। কুড়িটা হয়ে যাবে। হলো না। 17টা। আঠেরোটা। 18টা হলো। হতে না তো বন্ধনই আগে বলে দিচ্ছে। হলো না। মোট 19টা হলো। 19টা, আর একটা বাকি আছে। বন্ধন অতি আগ্রহে বসে আছে বলে এটা হচ্ছে না। হচ্ছে না, হচ্ছে না। কুড়ি। কুড়িটা। 20। তো আমার এই নাকটা কইটা কমপ্লিট হয়ে গেছে, আর আমার কথা তো শুনে বুঝতেই পারছো আমার কেমন নাকে নাকে কথা উঠে গেছে। আর চোখ দুটোর অবস্থা দেখো। তো এবার এই নাকটাই দেখি কথা হয় না হয় কি, দেখা যাক। এবার কটন বার নিয়েছি, কাগজ ইউজ করছি না এবারটা। এক জিনিস দিয়েই করলে তোমরা তো বোরিং ফিল করবে না, ওর জন্য এটা। কেমন হচ্ছে সুরসুরির মতো নাকের মধ্যে, ভীষণ সুরসুরি লাগছে আমার নাকের মধ্যে। রিল্যাক্স। এইটার জন্য বেশি সুরসুরি লাগছে নাকি? খুব প্রবলেম হচ্ছে, মানে খুব সুরসুরি লাগছে। আমি এটাতে পারবো না, আমি কাগজটা ইউজ করছি। প্রচন্ড সুরসুরি লাগছে, কি বলবো, তো তাও করতেই হবে। তিনটে হলো এই নাকটায়, তোর টেস্টটা হলো। আমার জিভে কামড় লেগেছে, আচ্ছা দিদি। 4টে হয়ে গেছে। 4, ওই 5টা, 6টা।
7টা। হুম, উপরে। 8টা। আর 9টা। মানে ওদিকে 20 আর এইদিকে 9, 29টা হলো। তো এটা 20টা, এখানে 9টা, 29টা। তিরিশটা। 10টা। আর এই মানে এই পাশে আবার 10টা করবো কটন বাট দিয়ে, তারপরে দেখা যাক। তারপরে কাগজ দিই। তিনটে হলো এই নাকটায়, তোর 23টা হলো। আমার জিভে কামড় লেগেছে। আচ্ছা দিদি, 4টে হয়ে গেছে। 4, ওই 5টা। 6টা। 7টা। হুম, উপরে। 8টা। আর 9টা। মানে ওদিকে 20 আর এইদিকে 9, 29টা হলো। তো এটা 20টা, এখানে 9টা, 29টা। তিরিশটা। 10টা। আর এই মানে এই পাশে আবার 10টা করবো কটন বাট দিয়ে, তারপরে দেখা যাক। তারপরে কাগজ দিই। একত্রিশটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটা কাগজ ইউজ করি। কটন বাটটা নিয়ে না খুব বেশি প্রবলেম হচ্ছে, নাকের মধ্যে সুসুই টাইপের হচ্ছে। তো দেখো একটা কাগজ নিয়ে চলে এসেছি। তো বন্ধন এটা এরকম করে দিয়েছে কাগজটা। এই কাগজটা আমাকে একটু প্রবলেম হবে, যে কাগজটা খুব একটু কেমন যেন কাগজটা। স্লিপিং চ্যালেঞ্জ, স্লিপিং না, সরি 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 সরি, চ্যালেঞ্জটার নাম সুইসি পাপের চিক চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা তোমরা কমেন্ট করো, করবো কি করবো না। তো দেখো আমার এই কাগজটা করা কমপ্লিট হয়ে গেছে। 31টা হয়েছে। বত্রিশটা। হুম, তেত্রিশটা।
34টা, 35টা হয়েছে। আমার অবস্থা খারাপ। বলছে এই ভিডিওগুলো না বেশি দূর মানে বেশি বড় করবো না, তাহলে তোমরা বোরিং ফিল করবে। খুব একটা বড় করব না, 5-6 মিনিটের মতো করে দিচ্ছি, তার একটু বেশি হতে পারে। তো নেক্সট ভিডিও যে আমি মানে তোমাদেরকে বললাম সুইসি পাপি চিক চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা করব কি করব না কমেন্ট করো। আর একটা চ্যালেঞ্জ করার ইচ্ছা আছে, স্ল্যাপিং, এটা করব নেক্সটে। ওই সুইসি পাপি চিক চ্যালেঞ্জটা হয়ে যাবে, তারপর ওটা করব। কটা বললাম? 35টা হয়তো। আহ, 36টা, 37টা, 38টা, 39, আর একটা, আজকে 40টাই করবো। আর হচ্ছেই না। চল্লিশটা কমপ্লিট। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করো। আমি যেটা বলছি তোমাদের যদি ভালো লাগে তাও কমেন্ট করবে, ভালো না লাগলেও কমেন্ট করবে। এমন কোনো চ্যালেঞ্জ দাও যেটা আমি একা এইভাবে করতে পারি, যেটা ইটিং চ্যালেঞ্জ হোক আর যেই চ্যালেঞ্জই হোক। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওর জন্য ওই বললাম একটা ছোট্ট কমেন্ট আর ভিডিওটা দেখে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও প্লিজ। তো চলো আজকের মতো টাটা।